অহংকারের নয়। মিত্রবর, যখন তুমি প্রথম মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে বললে মিত্রবর আমি যে বড় ক্ষুধার্ত, তখন আমার জীবনটার মধ্যে মর্মাহত হয়ে পড়েছিল। আর ক্ষণিকের মধ্যে যা অন্যায় অপরাধ করেছো, এই অপরাধ কোনো ক্ষমা হয় না মিত্রবর। ওই আশা তুমি চম্পকনগরে বয়ে থাকো, তোমার মিত্রবর কোন যাবে চম্পকনগরে? ও গো আদ্য মনসা, আমার মৃত্যু তো সর্বপত্রী পালন করছে মা, তাই আমি মা আবার আমি নতুন ঘর প্রতিষ্ঠা করে আজীবন তোমার চরণ বন্দনা করো মা। তুমি যেন কোনোদিন আমার চরণ ছাড়া করো না মা, চরণ ছাড়া করো না, চরণ ছাড়া করো না। ভগবান, আমাকে তুমি মৃত্যু দাও, আমি আর বাঁচতে চাই না, আমাকে তুমি চন্দ্রধর, যে পথে আগে যাচ্ছ বাবা, ওই পথ ধরে সম্মুখে আগে যাও। ওই পথ ধরে গেলে তুমি ফিরে পাবে তোমার সাধের চম্পকনগর। ওই তো সম্মুখে দেখে যায় কদলী বাগান, কদলী বাগানে পার হয়ে গেলে পাবে সাধের চম্পকনগর। ভগবান, শেষে তুমি আজ আমাকে কিনারায় এনে দিলে। যদি অবস্থায় যাই আমাকে কেউ চিনতে পারবে না, পাগল পাগল বলে সবাই তাড়িয়ে দেবে। ওই কদলী বাগানে রাত কাটিয়ে প্রভা থেকে বলবো সনকা আমাকে কিছু খেতে দাও, আমাকে কিছু খেতে দাও। আজ আমি চললাম কদলী বাগানে। ভগবান, ओरे हम तो राम सिंह जमादार जमादार हाजिर हुआ, सुनते पाई उनपुर में पका चढ़ाया, सुनते पाई उनपुर में पका चढ़ाया। राम सिंह जमादार जमादार हाजिर हुआ, सुनते पाई उनपुर में पका चढ़ाया, सुनते पाई उनपुर में पका चढ़ाया। छोटा येलो पाले गेलो या मैं तो कोने काय बंधालो, छोटा येलो पाले गेलो या मैं तो कोने काय बंधालो। धोटे पाले भेदे बेराती दम कांदोला, हे राम सिंह जमादार हाजिर हुआ, सुनते पाई उनपुर में पका चढ़ाया, सुनते पाई उनपुर में पका चढ़ाया, सुनते पाई उनपुर में पका चढ़ाया, सुनते पाई उनपुर में पका चढ़ाया। बहू को डिप्टी को तो चोर नहीं मिल गया। बाबा ये कदली बागाने এত কিলা ব্যাঙের উৎপাদ বাবা রে বাবা, কানমটা জ্বলে बाबा इरा चुप कोने बोरे बाबा, बहुत नशा लगता है तेरी खोइनी पिलाए तो टान टान में घूम दिया। खोइनी कब है? किला, अरे साले এদিকে কিলা পাতা গায়ে পড়তা না শালা, ওদিকে বড় বড় কিলা কাদ গায়ে পড়তা। ওরে শালে বাদুর আমার কাছে কুতু তো শালে কিলা, अरे শালে মোটা কিলা কাদ রে পুরানা মোটা কিলা কাদ বাবা, মোটা কিলা কাদ, মোটা কিলা কাদ বাবা, মোটা মোটা চিকরি 1 2 3 4 5 10। রাম সিং আছে,
আমার কলা বাগানে চোর ধরতে, তাই কেন এখন আসছে না? আমি চোর ধরেছি গোরান হিমা, চোর ধরেছি গোরান হিমা, চোর ধরেছি রাম সিং কেউ করছে চোর বাবা? ধরেছি জন্মেছি রানীমা, চোর ধরেছি জন্মেছি রানীমা, চোর ধরেছি গোরান হিমা। আর এই সালে তো বড় বড়, এই সালে তো বড় বড় কিলা খেয়েছে গোরান হিমা, চোর ধরেছি গোরান হিমা, চোর ধরেছি। রাম সিং তুমি ওখানে দাঁড়াও, এই চোরটাকে আমি ভালো করে দেখছি বাবা। একই মাইজি, একটা চোরের মুখাদক্তা রাজ্যের রানীমা মাইজি? নেই নেই নেই, এই দিনকাল পড়ে গেছে। রাম সিং তুমি কি করেছো বাবা? কেন মাইজি? রাম সিং তোমাদের মহারাজ নেই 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 মাইজি, নেই, তোর মাথা খারাপ হয়ে গেছে মাইজি, এর মধ্যে রাজা আছে মাইজি। রাম সিং মাইজি তোমাদের মহারাজের লালন ছিল রাষ্ট্রিকা, মাইজি তুমি ভালো করে তাকিয়ে দেখো তোমাদের মহারাজ। তো ঠিকই বলেছেন মাইজি, আমাদের রাজনে 12 বছর বাণিজ্য করতে আসলে আমাদের রাজন আছে মাইজি, একটা চোর কিনা হবে রাজ্যের রাজা। এই শালে দেখা মুখাম, দেখা মুখাম, দেখা। আমি তো মারি মেরেছি, তোরে তেমন লাগেনি রাজন, আমি তো তেমন মারিনি। এই ডান্ডা দিয়ে আমরা পিছ ফেলে দিবি রাজন, ডান্ডা দিয়ে রাম সিং, মার মারিছি রাজন, তুমি মার কি মার। করছো বাবা? রাম সিং আমি তোমাকে প্রহার করলে তুমি খুশি হবে, আমি খুব খুশি হব না। কিন্তু তোমার তো কোনো দোষ নেই, যত দোষ তো আমার। তুমি আমার সাদের কোদলি বাগানে পাহারাদার, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও তুমি অন্তপুর মাঝে। এই রাজন, তুই কত বড় মনের মানুষ আছিস, লেকিন বড় মনের মানুষ আছে মাইজি, তুই রাজনকে দুধ আর কিলা খেতে দে, এই রাজনকে দে মহারাজ শোনো গো, আমি কি দেখছি মহারাজ, তোমাকে তো আমি পাঠিয়েছিলাম রাজবেশে, তাহলে তোমার ভিখারির বেশ তুমি বলতে পারো মহারাজ? আমার কিছু মনে নেই শোনো গো, মহারাজ। কতদিন হয়ে গেছে আমি কিছু খেতে পাইনি, তাই যে আমার যখন জ্বালা করছে আমাকে কিছু খেতে দাও, খেতে খেতে আমি সব কথা বলবো শোনো গো। খোকা আমার খেলা করে আমার ক্ষুধা পেয়েছে, খোকা তুমি রে। আমায় কিছু খেতে দাও না মা। ওরে বাবা, আজ বড় আনন্দের দিন খোকা, তোমার পিতা গিয়েছিল 12 বছরের জন্য বাণিজ্য করতে, ওই বাণিজ্য থেকে ফিরে এসেছে, চলো না তোমাদের আমি একসঙ্গে খেতে দেবো। এই তুমি কি বললে মা? আমি জেগে আছি না স্বপ্নে আছি? জন্ম থেকে দেখিনি আমার পিতাকে, চলো না মা, পিতার সঙ্গে আমার সাক্ষাৎ করে দেবে। দাঁড়াও শোনো গো, যাবার আগে একটা প্রশ্ন উত্তর আমাকে দাও তো শোনো। আচ্ছা বলো তো শোনো গা, 6 পুত্র হারে পুত্র শোক ভোলার জন্য এই রাজত্বের ভার আমি তোমার হস্তে অর্পণ করে 12টা বছর গিয়েছিলাম বাণিজ্য পথে, সর্বদাই আকুলে কণ্ঠে বিকুলে বা মা বলে ডাকছে কার নন্দন কি বা ওর ওগো পরিচয়। মহারাজ, বলো না মা। আজ আমি তোমার কাছে সত্য কথা বলছি মহারাজ, এই পুত্র আমাদেরই মহারাজ। শোনো গো, এই কথাটা বলতে আমার জিভটা কে বললো না, যে কথাটা মশে উচ্চারণ করে কেমন করে আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাসে তুমি বিষ মিশিয়ে দিলে। শোনো গো, আমার মুখের প্রান্ত থেকে তুমি তাকিয়ে থাকতে পারলে না, উপপতি ভক্ষণে জারের সন্তানের রাজ্য প্রাসাদে তুমি একটা কলঙ্কিনী, তুমি একটা দুচারণী, আমি একটা অসৎ। মহারাজ, আজ তুমি এই কথাটাই বলতে পারলো মহারাজ? আজ আমি কলঙ্কিনী, আমি দুচারিণী না মহারাজ, না আমি কলঙ্কিনী না, আমি দুচারিণী নাই মহারাজ। তুমি যখন গিয়েছিলে 12 বছরের জন্য বাণিজ্য করিতে, এই রাজ্যের ভার তুমি আমার হস্তে তুলে দিয়ে গেছিলে মহারাজ। আজকে তুমি আমাকে বলছো আমি কলঙ্কিনী, আজ আমি তোমার কাছে সত্য কথা বলছি মহারাজ, এ পুত্র আমাদেরই মহারাজ। বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, আজ আমি বক্ষ মাঝে নিচ্ছি নিজ নয়নে দেখো, এসে পড়ো আমার বক্ষ মাঝে। আজ আমি বক্ষ মাঝে নিয়ে কি করবো জানো শোনো গো, তোমার এই সম্মুখে তোমার এই জড়তা সন্তানকে গোলা টিপে আজ আমি শেষ করে দিলাম। এই অনাথ পায়ে আই ধরে বিনয় করি, আজ তুমি পুত্রকে মেরো না তোমার পায়ে। আমি পুত্র সঙ্গে পাগলি নিজে দেখি যা
তোমার পায়ে ধরি এই বাবা ঝুঁকে না যাই ওহে সওদাগর গো মা পায়ে ধরি ওহে সওদাগর গো আমার বাবা বর্ষদের মধ্যে মা তুমি কেউ না মা, তুমি কেউ না। সোনার বারো রাখারে গেল মাকে মাহালো না তাই বরং রাখারে গেল মাকে মাহালো না পুত্রকে মেরে পুত্রকে মারলে মনে মনে কষ্ট হবে, তাই না শোনকা? অদূরে তাকে দেখো, দেখা যায় রক্ত মাখা তরবারি। ওই রক্ত মাখা তরবারিতে তোমার আর তোমার জারের সন্তানকে কুচি কুচি করে ওই নদীর জলে দেবো আমি বিসর্জন। কাকে তুমি মারতে চাও? কেন কলঙ্কিনী সোনাকে কি মারছে হবে? না চাঁদ না, সনকা নয়, কুলোটা নয়, অসতী। সনকা হলো গঙ্গা জলের মতো পবিত্র। দৈব বলে হয়েছে তো নয় তোমার। নাম দুর্লভ লক্ষিন্দর। যদি পারো লক্ষিণকে পুত্র বলে বুকে তুলে নাও চাঁদ। ভগবান, এ কোন কঠিন পরীক্ষায় ফেলেছে আমায়। একদিকে আমার রাজ্য প্রাসাদ, অপরদিকে সনকার ভালোবাসা। দৈব বলে হয়েছে পুত্র, নাম হলো লক্ষিণ। শত পুত্র চালা গেল বুক্ষ মাঝে। আগে কেন বলিনি সনকা? আমি তোমাকে কটু কথা বলতাম না, তোমার কোমলিতে আমি আঘাত করতাম না। অজান্তে যদি কোনো ভুল করে থাকে আমাকে তুমি ক্ষমা করে দাও। না না মহারাজ, না। আজ তুমি কি কথা বলছো মহারাজ? তুমি তো আমার কাছে কোনো ভুল করতে পারো না। আজ আমি তোমার কাছে বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। সনকা ওঠো, সনকা ওঠো, ওঠো সনকা। সনকা, অনেকে ত্যাগের বিনিময়ে আমি রাজ্য প্রাসাদে ফিরে এসেছি সনকা। কতদিন হয়ে গেছে গো, কে আমাকে পিতা পিতা বলে ডাকেনি। পিতা ডাকে শোনার জন্য হৃদয়টি টুকরে টুকরে কাঁদছে। একটিবার লক্ষ্মীকে বলো না, পিতা পিতা বলে এই শূন্য হৃদয়টা ভরিয়ে দিতে সনকা, ভরিয়ে দিতে সনকা। মহারাজ, তুমি কেন দুঃখ করছো মহারাজ? তাকিয়ে দেখো, আজ আমার খোকাকে আমি তোমার করে যেতে বলবো মহারাজ। খোকারে, মা নীরব নিস্তব্ধ কেন তুমি দাঁড়িয়ে আছো বাবা? দেখো না, আজ তোমার পিতার বুকে অনেক যন্ত্রণা, অনেক ব্যথা লুকিয়ে আছে। তোমার পিতার শূন্য হৃদয়টা তুমি ভরিয়ে দাও বাবা। ক্ষমা করো মা, এ আদেশ ছাড়া অন্য আদেশ করার জননী আমায়। আমি নত মস্তকে করিব পারো। খোকারে, ওনাকে যে আমি কোনোদিনের জন্য পিতা বলে স্বীকার করব না মা। কেন খোকা? কেন জানো মা? আরে জন্ম থেকে দেখিনি আমার পিতাকে। আজ যখন তুমি আমায় বললে না, ওরে লাখাই আজ তোর পিতা ফিরেছে, বিশ্বাস করো মা, আনন্দে জীবনটা ভরে গেছিল মা। কিন্তু এক নিমিষে সবকিছু শেষ করে দিয়েছে ওই লোকটা মা। হ্যাঁ মা, কাকে তুমি পিতা বলতে বলছো? যে পিতা নিজের সন্তানের সামনে মাকে বলে কলঙ্কিনী, যে পিতা নিজের সন্তানের সামনে মাকে বলে দ্বিচার, যে পিতা নিজের সন্তানের সামনে মাকে বলে কুলাঠা, তাতে আমি কোনোদিন পিতা বলে ডাকবো না মা। তুমি তো বলেছিলে আমার পিতা একটা রাজা, এ তো দেখছি একটা রাস্তার পাগল মা, রাস্তার ছি খোকা, ছি। মায়ের সম্মুখে দাঁড়িয়ে পিতাকে অপমান করতে তোকে লজ্জা করছে না? তোকে আমি ছোট থেকে মানুষের মতো মানুষ করেছি। আমি মা হয়ে তোকে এই শিক্ষাই দিয়েছি, তোর মতো সন্তানের মুখ দেখতে চাই না, বেরিয়ে যা। চুপ করো মা, চুপ করো, চুপ করো, চুপ করো। ও মা, কি বললে তুমি? তুমি আমার মুখ দেখতে চাও না জানো মা? প্রত্যেকটা মা অন্তত সন্তানের কষ্টের কথা বোঝার চেষ্টা করে, আর তুমি আমার মারলে মা। আরে কেন মারবে না মা? আমি তো একটা জারদ সন্তান, নেই আমার কোনো পিতৃ পরিচয়। থাকবো না, থাকবো না এই রাজপ্রাসাদে, সারা জন্মের মতো চলে যাবো মা। আর কোনোদিন এসে তোমাকে আমি মা মা বলে ডাকবো না মা। আর কোনোদিন আমি তোমার কাছে ফিরে আসবো না মা। আরে কোনোদিন আমি ফিরে আসবো না। খোকা, অবিধি রে
রেখো না গো এ আধারে লাগে অসহায় খোকারে স্নেহ ভালোবাসা ছাড়া স্নেহ ভালোবাসা ছাড়া বিধিরে রেখো না গো এ আধারে লাগে অসহায় স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়? স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়? আমি করে তুলে আমি যে প্রেমের ডাঙা বোঝাই হলো কারে যাকে বুকে জড়িয়ে ধরি সেই তো ছবল বলে চারিদিকে এত মানুষ কেউ তো আমার নয়। কাকের বাসা কোকিল এই তো পরিচয় শূন্য বুকের আধারে শূন্য বুকের আধারে আকাশ হয়েছে মা স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়? রেখো না গো এ আধারে লাগে অসহায় স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়? স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়? এই মায়ের ফেলে যাস না বিনয় বাবা ও আমি যে তোকে ছাড়া বাঁচতে পারবো না পারলাম না মা আজ আমি তোমার ভালোবাসার কাছে হেরে গেলাম জীবনে আমি সবকিছু সহ্য করতে পারবো কিন্তু আমার মায়ের চোখের জল যে আমি সহ্য করতে পারবো না মা বেশ ক্ষণকাল করে অপেক্ষা পেতাম আমি যে তোমার সন্তান না জেনে না বুঝে অনেক বড় বড় কথা আমি তোমায় বলেছি পিতা ক্ষমা করে দিয়ে তোমার পায়ে আমার ঠাঁই দাও পিতা কি শান্তি এক নিমেষে শরীর কেমন শীতল হয়ে গেল কে বলেছি তুই যারের সন্তান তুই যারের সন্তান নোস তুই সাত রাজার ধন একমাত্র মালিক তুই যে বংশের প্রতিবী নয়নের নিধি আজ আমি তোকে স্বীকৃতি দিলাম রাজার পুত্র রাজকুমার সত্যই মা আজ আমার জীবনে বড় আনন্দের দিন জানো মা এই দুনিয়ায় যার পিতা থাকে না তার কেউ থাকে না মা আজ আমার পিতা ফিরে এসেছে সারা পৃথিবী আমার পাশে মা আজ আমার পিতা তার নিজের ভুল বুঝতে পেরেছে আমিও আমার নিজের ভুল বুঝতে পেরেছি এই ভুল বোঝাবুঝির মাঝে আমার মনটা কি বলতে চাইছে জানো বলে রাখাই জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভো আসবে আমার আমার মতো কারোর জীবন আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভো এ বাঁধন ছিঁড়ে গেলে কভো আসবে আমার লাগাই আমার মতো তো কারোর জীবন তো কারোর জীবন
জড়ানো মায়ার বাবু জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ আমার মতো কারোর পিতার স্নেহ পাইনি আমি, জীবন আমার শূন্যময়। আমার গর্ভধারিণী মাকে সাক্ষী রেখে পিতার পুত্রের নব পরিচয়